আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল থেকে এখন পর্যন্ত সারাদিন বৃষ্টি হয়েছে। এখন একটু বের হলাম দেখার জন্য আমাদের জমির কি অবস্থা। এইগুলো আমাদের পেঁপে গাছ, আর নিচে আদা, টমেটো, শসা, জালি সব গাছ আছে। এটি হচ্ছে আমাদের পাট ক্ষেত। বৃষ্টির সাথে বাতাসও ছিল, তাই একটু হেলে গেছে। আস্তে আস্তে সোজা হয়ে যাবে। ঢেঁড়স গাছ, এদিকে ঢেঁড়সটা তেমন বেশি কিছু করা হয়নি, কারণ বাড়িতে গরু আছে। গরুর ঘাস খাওয়ার জন্য এই জায়গাটা খালি রাখা হয়েছে। এই বাসায় আছে আদা। আমার মাচা এখন বৃষ্টিতে সম্পূর্ণ ভিজা, বসার মতো অবস্থা নাই। পিছনে আছে কচুর ক্ষেত, আর ওইদিকে আখ ক্ষেত। এখন মাঠের দিকে যাচ্ছি। এই জায়গায় একজন মাছ মারার জন্য চাই পাচ্ছে, আর এই চাই পাতার জন্য উনি রাস্তাটা কেটে ফেলছে। আসলে মানুষের বোঝা উচিত যে নিজের স্বার্থের জন্য সব কিছু করা ঠিক না, এতে মানুষের কষ্ট হয়, ক্ষতি হয়। যাই হোক, শুভ বুদ্ধির উদয় হোক। পায়ের কাদাগুলো ধুয়ে নিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন ছেলেরা সবাই মাছ মারায় ব্যস্ত আছে। আরেকবার নামবো লালিয়াম বেমানা আছি আমরা